আছো। আমাদের এখানে এখন বৃষ্টি দিচ্ছে, মানে আসবে আসবে মনে হচ্ছে বিকালবেলা। তো একটু কফি খেয়ে নিচ্ছি বসে বসে। তো আজকে আমি পুরো দিন কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, তাই ভাবলাম বিকালবেলা কিছু একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের সাথে মানে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা বানানো যাক। তো আমারই একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছে যে এই টপিকটা নিয়ে একটু একটা ভিডিও বানালে ভালো হয়। তো আমি আজকে সৃষ্টি এখানেই আছে, সামনেই আছে। তো এখনও ওয়াকারে মানে হাঁটা শিখে গেছে, তো এখন আসছে ওইদিকে। আচ্ছা যাই হোক, তো আমি বলে নিই আজকে কি টপিকটা হচ্ছে গিয়ে সৃষ্টির ছোটো থেকে আজকে 8 মান্থ অবধি মানে ওর কোল্ড কফ আর কনজেশন যেটা হয় নাকের মধ্যে, তো ওইটার জন্য আমি হোম রেমেডি একটা আছে যেটা আমি বানিয়ে ওকে দিয়ে আসছি, ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে মানে বেস্ট রিলিফ পেয়েছে ওইটা, মানে কিছু মেসেজও আছে, ওই মেসেজগুলোও তোমাদেরকে আমি আজকে শেয়ার করব যেটা আমি ওকে করে আসছি। তো আজকের এই টপিকটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি কেন শেয়ার করছি, কারণ ও যেহেতু এই মেসেজ বা এই হোম রেমেডি যেটা মানে যে অয়েলটা আমি মেসেজ অয়েলটা মানে ঘরে বানাই, তো ওইটা দেখে যদি আরও মানে কিছু বাচ্চাদের যদি এটা হেল্প হয় তাহলে আমি তো আই উইল বি ভেরি গ্রেটফুল। তো ঠিক আছে, তো আজকের এই যে প্রসেসটা বানানোর মেসেজ অয়েলটা আর টেকনিক যেটা মেসেজ করে দেওয়ার, তো এটা আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। তো ওকে আমি মানে ওর ডে 1 থেকে, জন্মের দিন থেকে এখন অবধি আমি ওকে রাত্রেবেলা ঘুমানোর পর ওকে এই মেসেজটা অয়েলটা মেসেজ করে দেই। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবে। তো দেরি না করে আজকের এই ভিডিওটা স্টার্ট করি, ঠিক আছে? এখানে আমি নিয়েছি 3 কোয়া রসুন আর কালি জিরা নিয়েছি, মানে কালো জিরা যাকে বলে, তো এটা নিয়েছি। আর সঙ্গে নিয়েছি এই যে সর্ষের তেল দিয়ে এটা মানে বানাতে হয়। তো এখানে সর্ষের তেল নিয়েছি আমি 4 থেকে 5 চামচ, ঠিক আছে? তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যেই আমি সবসময় তেলটাকে বানাই, তাই বাটিটা চারদিক পুরো কালো হয়ে গেছে। যেহেতু আমি ইন্ডাকশনে বানাই তাই আমি বাটি দিয়েই করে নিচ্ছি। তোমরা যারা স্টোভে বানাবে এমনিতে মানে গ্যাসের স্টোভে, ওরা কড়াইয়ের মধ্যেও করতে পারো, কারণ না হলে গরম লাগার একটা সম্ভাবনা থাকে। আর আমি এখানে আমার একটা বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি। তো যে পাত্রতে আমি তেলটা করব ওই পাত্রতেই আমি রসুনগুলোকে একটু ছেঁচে নিব, কারণ যদি অন্য বাটিতে আমি করি তাহলে ওইটার রস যেটা বেরোয় একটু একটু ওইটা লেগে যাবে। তাই এই রসটারও অনেক মূল্য আছে, অনেক ভালো রসটা। তাই আমি এখানে রসুনগুলাকে পুরো বেটে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষের তেল, পুরো যতটুকু ছিল, আর কালো জিরা যেটা, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জৈনও ব্যবহার করতে পারেন, আজওয়াইন যাকে বলে, এটা দিয়ে পুরো বডিও যদি মেসেজ করে দেন বা পেটের মধ্যে মেসেজ করে দেন তাহলে গ্যাসের সমস্যাটা কমে যায় বাচ্চার। তো আমার যেহেতু কোল্ড কফ আর কনজেশনের জন্য আমি দিচ্ছি, তাই আমি রসুন আর কালিজিরা নিয়েছি। এই দুইটা ইনগ্রিডিয়েন্টই কফ আর কনজেশনের জন্য বেস্ট রেমেডি। তো আমি এখন এটাকে গরম করে নিব। স্টোভের ফ্লেমটা একদম লো করে রাখবো, মানে কিপ ওয়ার্মে রাখবো। তো এটাকে খুব খেয়াল করে করতে হয়, কারণ তেলটা বেশি গরম হয়ে গেলে এটার মধ্যে আগুনও উঠে যেতে পারে। তাই রসুনগুলা জাস্ট একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে, তারপর পুড়েও যাতে না যায়, গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি এটাকে অফ করে দেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। সৃষ্টি যেহেতু ঘুমিয়ে গেছে, এখন আমি ওকে সুন্দর করে এটা মেসেজ করে দিতে পারবো, কারণ জায়গা থাকলেও করে দেওয়া যায় কিন্তু একটু যন্ত্রণা হয়ে যায় আর কি। তাই আমি ওকে ঘুমানোর পরেই দিয়ে দিই মেসেজ করে। ওভারনাইট এটা যদি মেসেজ করে ওভারনাইট যদি ওর শরীরে থাকে তাহলে এটা মানে বেশি ভালো কাজ হয়। এটা হেল্প করে টু ব্রেক মিউকাস অন দ্য চেস্ট।
এইভাবে পায়ের নিচে মালিশ করে দিলে ডিজিজ ফ্রি রাখতে বাচ্চাদেরকে খুব সাহায্য করে। ইভেন বড়দের জন্য খুব ভালো, কারণ এটা হচ্ছে গিয়ে রিফ্লেক্সোলজি পয়েন্ট ফর দ্য চেস্ট। এটা স্নাফলি নোজ ক্লিয়ার করার জন্য এটা খুব ভালো একটা মেসেজ। ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবে, ঠিক আছে, যাতে আমার এই ভিডিওটা যাতে অনেক অনেক মানে দূর পর্যন্ত পৌঁছাতে পারে, অনেক মমিস অ্যান্ড ডেডিজের কাছে যেতে পারে, প্যারেন্টসদের কাছে যেতে পারে। লাইক, share and subscribe and press the bell icon for more updates.